আসসালামু আলাইকুম, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভুইয়াপাড়া আদমজি নারায়ণগঞ্জে। তো আমরা এই উদ্যোক্তার সাথে কথা বলবো, যিনি গরুর খামার করে আসলেই এই বাড়িটি তৈরি করেছেন। তো উনি কীভাবে তৈরি করলেন বা গরুর খামার করে কীভাবে আসলে লাভবান হলেন, সেই সব তথ্যগুলোই আমরা একটু জানার চেষ্টা করব ওনাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, চলুন আমরা কথা বলছি ওনাদের সাথে। তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আছি, আল্লাহ রাখতে ভালোই। তো কি করছেন এখন? আমি গরু গাছ দিতেছি। তো আপনার খামারটা আমরা একটু ঘুরে দেখি নাকি? দেখেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন তো ওনার খামারটা আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা গাভিন। এটা গাবেন? হ্যাঁ, এটা গাভিন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই মিলে গরু লালন পালন করছেন। তো আপনারা দুজনেই গরুর খামারটি পরিচালনা করেন নাকি? তো আপনাদের নামটা কি? আমার নাম হলো মন্নান ভিয়া। মন্নান ভুইয়া। হ্যাঁ। আর উনি হলো আপনার স্ত্রী? হ্যাঁ। আপনারা একটু কাছে কাছে দাঁড়ান, পাশাপাশি দাঁড়ান, এত দূরে দূরে। তো এই যে আপনারা গরু পালন কীভাবে শুরু করলেন আসলে? গরু পালা প্রথম হ্যাঁ কোনো কাজ তো কৃষি কাজ খেত খোলা বলতো, তারপর চিন্তা ভাবনা করলাম যে একটা গাভি কিনা সংসার কিভাবে চালান যায়। তারপর গাভি কিনলাম, গাভি কিনে দিয়ে ভালোই আল্লাহ দিলে উন্নতি হয়। এবার আরেকটা কিনলাম, এরপরে মনে করেন আবার বাছুর দিয়ে লিপুলি করে আল্লাহ দিলে বাড়ি করলাম। লেখাপড়া শিখাইতেছি, তাই মেয়ে বিয়া দিছি, ছেলে বিদেশ গেছে। এই গরুর খামারের আইডিয়া এগুলো সব? হ্যাঁ, এই গরুর খামার দিয়ে আল্লাহ দিলে আপনাকে দোয়াই। তো কত বছর ধরে গরু পালন করতেছেন আসলে? এই ছোটবেলা তো নেই, হ্যাঁ আমার শ্বশুরও পাইলে গেছে। আপনার শ্বশুরও পেলে গেছে? হ্যাঁ। তো এই যে আপনাদের যে গরুগুলো দেখতেছি আমরা, এখন কয়টা গরু আছে? এখন তিনটা আছে। তিনটা। আর কয়টা গরু দিয়ে শুরু করলেন আপনারা? প্রথম করছি একটা, এরপর কিনছি একটা, এরপর আবার একটা কিনছিলাম, বেচে লাইছি। বেচার পর এই যে বিল্ডিং উঠেছি। জি। এই বিল্ডিং উঠানোর পরে এই যে আবার আজ একটা কিনতে যাইবি। আচ্ছা, আজকে একটা কিনতে যাবেন? হ্যাঁ, আল্লাহ নিলে যাইবি, এই যে রওনা করছি আর কি। তো এখন আপনার গাভী আছে কয়টা? ওখানে আছে তিনটাই গাভি, ওই বাছুরও মাইয়া বাচ্চা। দুইটা আর কি গাভি আছে, দুইটা পানান যায়। দুইটা পানান যায়? দুইটা কত লিটার দুধ দেয়? দুইটা এটা ধরেন 15 লিটার হয় সকালে। আর সারাদিনে 25 লিটার ভাই। আর ওইটাও মনে করেন 20 লিটার পাই, ওই যে কালাটা 20 টাকা। হ্যাঁ, মানে দুইটা গরুতেই আপনি 45 লিটারের মতো দুধ পাচ্ছেন প্রতিদিন? আপনাকে দোয়াই পাই, আল্লাহ দেয়। তো এই দুধগুলা কত দাম দিয়ে বিক্রি করেন আসলে? 80 টাকা কেজি বেশি আমরা। আচ্ছা, এই দুধগুলা দোয়ায় কে? দোয়াই এই যে আমার পরিবারের দোয়াই। আচ্ছা, তার মানে আপনারা দুজন মিলে গরু লালন পালন করতেছেন? হ্যাঁ, দুজনেই। আর বাইরে কোনো লোক নিয়েছেন কিনা? না না, বাইরে নেই, আমরা টুকটাক দুজনেই করি। টুকটাক দুইজনেই করেন। এখন আপনাদের প্রতিদিন আসলে খরচটা কিরকম থাকে? সব খরচ বাদ দিয়ে আয়টা কত থাকে? ধরেন থাকে মনে করেন খাইয়া লইয়া চলে বিলায় যায় হয় 1020 টাকা থাকে। এই যে 2-3টা গরু থেকে 1020 টাকা থাকে? হ্যাঁ, আপনাকে দোয়াই থাকে। মানে আপনাদের নিজের গরু খাওয়ান, আমগো খাওয়ান, মানে সব খাওয়ান টাওয়ান বাদ দিয়ে 20,000 টাকা থাকে। 20,000 টাকার মতো আয় থাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন। তো এই যে এই গরুটা আপনাদের নিজের পালেন নাকি? হ্যাঁ, আমার গায়ের পেটে বাছুর আছে। আচ্ছা, তারপরেরটা? পরে তো ওইটা কিনে আনছি। ওইটা কত? 2 বিয়ান দিছ, এখন আমরা 1 বিয়ান দিব, 3 বিয়ান। আচ্ছা, তো ওইটা কত দাম দিয়ে কিনে আনলেন আসলে? ওইটা প্রথম আসলাম 1,60,000 টাকা দিয়ে। এটা কত বছর আগে? আর 6-7 বছর আগে। 1,60,000 টাকা দিয়ে। তারপরে ওইটা কি নিজের বাছুর? হ্যাঁ, এই যে এটার বাছুর, এটার বাছুর আরেকটা বেচতে হইছে। এটার বাছুর আরেকটা বিক্রি করে ফেলাইছেন। তো এই যে গরু পালন করে কি আয় করা সম্ভব বর্তমানে? হ্যাঁ হ্যাঁ, গরু এই 1 নম্বর আয় করার জিনিস, আর কোনো রাস্তা নেই। আর কোনো রাস্তা নাই গরু ছাড়া? গরু ছাড়া রাস্তা। প্রিয় দর্শক, আপনারা শুনছেন। তো এই যে খালা, আপনি যে বলতেছেন আসলে গরু ছাড়া আয় করার অন্য কোনো রাস্তা নেই, এবং আমরা দেখলাম আল্লাহর রহমতে আপনি ভালোই আছেন। তো অনেক মানুষই তো আছে গরুর খামার করে ধ্বংস হয়ে যাইতেছে, এটার কারণটা কি আপনি বলতে পারেন? এটার কারণ আছে, হিসাব করে সব কিছু মনে করেন থাকতে হয়। আমি যদি হিসাব আমার সংসারে যদি খরচ বাদতে 20,000 টাকা আয় থাকে, এত যদি আমি বেশি খরচ করে হেলাই, তো আমার লস হইব না আইব কম। ওইটা আমার দেখতে হইব আমার জিনিসের খরচ কত, আয় কত, ওইটা বুঝতে আমি বাঙি। আচ্ছা, ওইভাবে বুঝে ভাঙেন না। এখন আপনার ছেলে মেয়ে কয়টা? আমার 4 মেয়ে 1 ছেলে।
তো সবার কি বিয়ে শাদী দিয়ে দিয়েছেন? বিয়া দিছি, ছেলেও বিয়া করাইছি। ছেলের ঘরে আমার দুইটা, একটা নাতিন আছে, একটা নাতি আছে, মাদ্রাসায় পড়াই। তো এখন আপনার ফ্যামিলির মেম্বার কয়জনকে আসলে খাওয়াতে হচ্ছে আপনাদের? হইল আমার ছেলের বউ আছে, নাইনাতুর 2 জন, 3 জন, আমরা 2 জন, 5 জন, আর ছেলে বাইরে থাকে। আচ্ছা, এই 5 জন খাওয়া দাওয়া করেও এই গরুর থেকে গরুও খাওয়াইও 20,000 টাকা আয় থাকে। 25,000 টাকা থাকে। আর আপনার ছেলে যে বাইরে আছে, হ্যাঁ সে বিদেশে কত টাকা আয় করতেছে? হ্যাঁ, প্রতি মাসে হ্যাঁ খাওয়া দাওয়া করে 30,000 টাকা মাসে পাঠায়। পাঠায়? এই টাকা কি করেন আসলে? এটা দিয়ে মনে করেন আমি জায়গা রাখি। আচ্ছা, তো এই যে আপনি যে গরু পালন করে আয় উন্নতি করতেছেন, তারপরে কেন ছেলেকে আসলে বিদেশ পাঠালেন? না, যখন গেছে আমার ছেলে, তখন আমার বাড়ির পরিস্থিতি খারাপ ছিল। আচ্ছা, তখন আমার ছেলে মনে করেন কোনোদিন 100 টাকা রুজি গেছে, কোনোদিন 50-60 টাকা রুজি গেছে। তখন এই ছেলেরে ধার উদ্ধার করে আমি বিদেশ পাঠাইছি। আচ্ছা, তখন আমার ছেলে বিদেশ করে আল্লাহ দিলে ভালোই, আমার ছেলেও ভালো আছে, আইননীতি আমরাও গাভী পাইলে আইননীতি ভালোই করতেছি। তো আপনার ছেলে এরপরে আসবে কবে? আসবো আল্লাহ বাসালে, আমি এই বাড়ি কমপ্লিট করলে আমার ছেলে আসবে। 60টা লাগা নিয়েছে তো। আচ্ছা, তো এই যে সে আসলে কি এরপর আর বিদেশে যেতে দিবেন নাকি? না, আর যেতে দিন না, 14 বছর ধরে গেছে। 14 বছর ধরে গেছে? ও আচ্ছা, তো এরপর আর যেতে দিবেন না? এরপরে দিয়ে তাকে দিয়ে কি এবার আমার করবেন? ছেলে গাভী পালবো, আমার ছেলে গাই দোয়াইতে পারে, ঘাস কাটতে পারে, সব কাজ করতে পারে। তো আপনি কি মনে করেন, বিদেশ থেকে কি আসলে দেশে গরু পালন করা ভালো? হ্যাঁ, আমি মনে করি আমার পক্ষে ভালো। বিদেশ যা কামাই করে আমি মনে করি যে গরু পাললে হেয়া ভালো। বিদেশে টাকা কামাই করাম যায় এই বাংলাদেশে বসে বিদেশের টাকা কামাই করে যায়। প্রিয় দর্শক, আপনারা শুনছেন, তো আপনারা তো কোনো প্রশিক্ষণ নেন নাই নাকি? জি না, না, তো এগুলা চিকিৎসা কিভাবে করেন? আমগো এই পশু ডাক্তার আছে স্যার। ডাক্তার আছে, এই ডাক্তার ডাক্তারে কোনো রকম গরু ঠান্ডা লাগুক, জ্বর আসুক, পেট ফাঁপা দে বা উলান বাতায় যায়, সাথে সাথে ফোন করলে আইডিয়া পড়ে। আর এই যে আপনার খামারটা দেখতেছি খুবই পয় পরিষ্কার, এটা কেন রাখছেন পয় পরিষ্কার আমাদের যদি একটু আর বলেন? একটু মনে করেন গরুর ময়লা করতে দিই না, তো মনে করেন গরুর সমস্যা হয়ে যায়, অসুখ হয়ে যায়। আমরা অনেক খামারে হঠাৎ হঠাৎ যাই, দেখি গোবর টোবর ভরা থাকে, কিন্তু আজকে হঠাৎ আপনার খামারে আমার তো এসে অল্প গরু বোঝে না, বেশি গরু থাকলে আবার হ্যাঁ সমস্যা। আমার দেখে অল্প ভালো গরু লাগতেছে আসলে পরিষ্কার যে করে। খামারটা সবসময় আপনারা পরিষ্কার রাখেন, এতে আল্লাহর রহমতের রোগ বালাই কম হয় নাকি গরু? তারপরে এই যে দেখতেছি আমরা মশারির ব্যবস্থা করেছেন, হ্যাঁ, এই নেটগুলা কখন দিয়ে দেন আসলে? এই যে এখন এই পানি কাজে খাওয়াইছি, গাই দোয়াই আমি মশারি দিয়ে দিই, কারণ অনেক প্রচুর মশা এই জায়গায়, প্রচুর মশা, সেই জন্য মশারিটা দিয়ে দিবেন। কয়া লাগাই দেই। তারপরে দেখছেন প্রিয় দর্শক, 2টি ফ্যান দিয়ে হয়েছে, লাইট দিয়ে হয়েছে, 3টি গরুর জন্য 2টি ফ্যান ব্যবহার করা হয়েছে। তার মানে কতটা ভালোবাসে গরুকে আর কতটা আদর যত্ন করে লালন পালন করতে হবে। বেশি জীবন তোর মায়া করি হবো। আচ্ছা, এটার কারণ কি? ও দিয়ে আমি আয়ুর্বেদিক করে খাই, ওরা দিয়ে আমি 2টা পয়সা দিই, নিজেরা খাই লই, ওগো খাওয়াই। নিজেরা খেয়ে দিয়ে ওদেরকেও খাওয়ান এবং ভালো আছেন। তো এদেরকে ক্যালসিয়াম শর্ট হয়ে গেলে একটা সালান দিতে 5,000 টাকা লাগে, ক্যালসিয়ামের জন্য, ভিটামিনের জন্য। আচ্ছা, নালে দুধ হয় না, গরু দুর্বল হয়ে আর যায়। যে গাই 1 বছর ধরে দুধ দিছে এইটা, অহনো দুধ দেয় 1 বছর। এই যে আচ্ছা, যখন বিয়েলো তখন কত লিটার দুধ দিত এটা? তখন এই 25 লিটার হয় স্যার, এখন কম হয় গাভী তো। এখন কত হয়? এখন মনে করেন সকালে 5 কেজি, বিকাল হয় 2 কেজি, 7 কেজি হয় মানে যেই মাছ চালাইয়া আসে ছেড়ে দিন, আচ্ছা, আবার আচ্ছা, বিয়েইব, বলো। বিয়ে হয়েছে না আবার আবার কি করতে হবে। জানুয়ারিতে দিয়ে। জানুয়ারিতে বিয়ে আসবে, তখন আবার এরকম দুধ হবে। প্রিয় দর্শক, আপনারা শুনছেন এবং দেখছেন, তো নতুন যারা খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? আমার উদ্দেশ্য যদি যত্ন করে রাখতে পারে ভালোই। তাইলে ভালো হইব, তাইলে আয় উন্নতি হইব। আচ্ছা, তারপরে এই যে এখন যে দুধটা কমে গেছে আপনাদের বললেন, তো এখন আপনাদের সংসারটা কিভাবে এই যে চলে? আজকাল এই কারণে তো গরু ওই যে আবার কিনতে গাই যাইতেছি, কিনতে যাই, দুধের টান, আবার গাই কিনতে যাই। নাহলে রোজ দিতারি না আমি। আচ্ছা, সেজন্য আবার গরু কিনতে হবে নাকি? হ্যাঁ। এই গরু কেনার টাকাটা কই পেলেন আসলে? কিস্তি উঠাই স্যার আমরা। কিস্তি উঠেছেন? তো এই যে এত উঠাই নাই, উঠাই নাই। উঠাইবে, আগে পরে কিস্তি উঠাইছেন। হ্যাঁ, কিস্তি উঠে এই গরুর খামার করছি। তো এই যে গরুর খামার থেকে কি আয়ের থেকে কি করতে পারছেন আসলে? ওই যে কিস্তি চালাই। কিস্তি চালান এই আয় দিয়ে? হ্যাঁ, এই গরু দিই। তো এই গরু পালন মনে ক্যাশ টাকাটা হয় না, কিস্তিটা আমরা প্রতি মাসে 10 তারিখে দিয়ে দিই। আচ্ছা, 1.5 লাখ উঠাই, 2 লাখ উঠাই। কিস্তিটা কোথা থেকে ওঠেন আসলে? এই আমগো বাসায় মনে করেন সারারা বাড়ি আয় যে আইয়া সাজা আহে, সারা রাহে অনেক ধরনের কিস্তি কিস্তি আছে। আছে।
তো এইসব আসে। এটা তো বেসরকারি কিস্তিগুলো নেন আপনারা নাকি? হ্যাঁ ওই সব জানি না স্যার, বেসরকারি না সরকারি। কত পার্সেন্ট লাভ নেয় আপনাদের কাছে? 14% লাভ নেই। 14%, তাহলে তো অনেক বেশি লাভ নেয়। তো আপনারা এই সরকারি কৃষি ব্যাংকে গিয়ে আবেদন করেননি? স্যার আবেদন করলে কি কৃষি ব্যাংকে স্যার জায়গার দলিল, আমরা দলিল থেকে টাকা নিই না, আমরা আনি মুখে মুখে যে বাড়ি ঘর দেখে বিশ্বাস করো তারপর নিয়ে আনি। তো এই যে তো আপনার থেকে অনেক বেশি লাভ নিতেছে, ওই যে তো লাভ কম নেয়। আমার বাড়ির দলিল দিতে আমি দিলাম না। তা সরকারের দলিল দিলে সমস্যাটা কি? সমস্যা আবার টাকা ফেরত দিয়ে দিলে নিয়ে আসবেন। এখানে আবারও কিস্তিতে সুবিধা আছে, আমি যদি মারা যাই তাহলে আমার কিস্তি মনে করেন মাই, আচ্ছা আচ্ছা, আর সরকারেরটা মাইন নাই, ওটা দিতেই হবে। আচ্ছা, সেই জন্য সরকারি কিস্তিতে যান না, না। বেশি ইন্টারেস্টে ওই বাইরের থেকে সুদ নেন। জি। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন, তো তাদের কথা, তারা একটি সুখী পরিবার, গাভী গরু পালন করে তারা ভালোই আছে। আপনারাও ছোট পরিসরে 2-1টি গাভী গরু পালন করে আসলে ভালো থাকতে পারেন, সেটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। এই যে গরুগুলো যে খাওয়াচ্ছেন, আসলে প্রতিদিন খাওয়ার খরচটা কীরকম হইতেছে এগুলো? প্রতিদিন একটা গরুর পিছনে মনে করেন 300-350 টাকা লাগে, ভুসি কুড়া দাম বাড়তে অনেক, কুড়ে সবটাই। আর দুধ বিক্রি করে প্রতিদিন আয় কত করেন? ওটা হলো দুধের উপরে নির্ভর। মনে করেন দুধ যদি আমি প্রতিদিন 20 কেজি 30 কেজি বিক্রি করতারি, 80 টাকা রোজ দিলে কত টাকা আয় হয় আল্লাহ হিসাব করে। আর যখন দুধ কমে যায় তখন? তখন ওই যে গাভি কিনতে হয়, গাভী কিনতে হয়? গাভি কিনা ওরা দুধ না, তারপরে তখন তো যখন এটা দুধটা কমে যায় তখন তো এটা খাবার খায় 350 টাকা। হ্যাঁ আল্লাহ দিলে হে পুরো চালাই রাখতে হয়। চালা রাখতে পারেন, কোনো সমস্যা হয় না? না। ওকে। ভালো যায়। এই বাছুরটা জি। 7 মাসে হ্যাঁ। মনে করেন 80,000 টাকা কইতাছে। আচ্ছা, এই বাছুরটা, এই বাছুরটা 7 মাসের 80,000 টাকা দাম বলতেছে? হ্যাঁ 80,000। আচ্ছা, তাও দেন নাই? না, এই গাড়িটা বিয়েলে মনে করেন 2 লক্ষ টাকা দাম আছে বাছুরটার, 2 লাখ টাকার নিচে দিন না। এটা মনে করেন এটার বাচ্চা। আচ্ছা, তার মানে তো একদম পুরা ভালো একটা পার্সেন্টেজের এটা। 7 মাস যেহেতু বয়স, হ্যাঁ 7 মাস বয়স। এটার বয়স 7 মাস, এটা কি হিটে আসছে? হ্যাঁ ওই বিদেশি বিছনে এটা আরো বড় হইবে। এটা কি এখন গাব আছে নাকি? না না, এটা গাব আসে নাই, এখন হিটে আসে নাই, এটা বাচ্চা। এটা এখনো বাচ্চা। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একটা বড় গাভীর মতোই দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এগুলো হলো 100% আসলে বাছুরগুলো। হ্যাঁ, এই যে উলানের খাস দেখলে জামনে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে উলানের খাসটা আমাদের এই যে দেখছেন, দেখুন দর্শক, আপনাদেরকে একটু এই যে দেখছেন উলানের দিকটা কি, এই যে কত বড় বড় এটা দেখা যাচ্ছে না, ঠিক আছে? ওকে। এই সব বাছুর পাললে এই লাভবান। প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনাদের খামার শুরু করতে হলে এরকম ধরনের বাছুর, মাত্র 7 মাস বয়স, একটি পূর্ণবয়স্ক গাভীর থেকেও বড় দেখা যাচ্ছে। এটা আরও বড় হবে এবং এর জাতটাও বড় লম্বা এবং পার্সেন্টেজটাও খুব ভালো। এরকম ধরনের বাছুর দিয়ে যদি খামার শুরু করতে পারেন তাহলে সফলতা হতে পারেন বেশি। তো এই যে কচুরি খাওয়াইতেছেন আপনারা, এই কচুরি খাওয়ানোর ফলে কি দুধ কম হয় না আপনাদের? ঘাস কি খাওয়ান আপনারা? ওই যে মনে করেন তো আপনারা এই প্রতিবেদনটি দেখে যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলেই আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।